আজকে ওয়ালটনের ভিতরে কত পার্সেন্ট ছাড় দিতেছে? আজকে ওয়ালটনে হচ্ছে 19% ডিসকাউন্ট। 19%, রাইট। বরাবর মতো সবসময় আমি বড় ছোট থেকে বড় দেখাই, আজকে একটু ডিফারেন্ট করতে হচ্ছে যে আজকে বড় থেকে শুরু করবো। তো এখন যে মডেলটার সামনে দাঁড়াচ্ছি এটা হচ্ছে আসলে মানুষের সবার স্বপ্নের ফ্রিজ, ইভেন দ্যাট আমার অলরেডি মানে ড্রিম ফ্রিজ বলা যায়। 5F3 563 লিটার, যেটা হচ্ছে ডাবল পার্টের। ইভেন দ্যাট এইটা কিন্তু আগের 5F3 এইটা সেম না, এটা কিন্তু অনেক। আমরা এখন যেটা দেখবো হচ্ছে 2D4 244 লিটার, যারা একটু মিডিয়ামের মধ্যে চাচ্ছে 2D4 244 লিটার, যাদের রুমে একটু জায়গা কম থাকে, হ্যাঁ জায়গা কম, যারা একটু ছোটোর মধ্যে চাচ্ছে তারা এটা আপনার 33,000 সামথিং আসবে। তারপরে দেখো 3B0 GDEL, খুব এক্সক্লুসিভ একটা কালার। ভাইয়া কালারটা কিন্তু আমার তো খুব ভালো লাগতেছে, খুবই ব্ল্যাক এর মধ্যে, যারা একটু ব্ল্যাক স্ট্যান্ডার্ড কালারটা চান তাদের জন্য। মানে ধুলাবালি পড়লো মানে একটু জাস্ট খেলে হাত দিয়ে পুরো ক্লিন হয়ে যাবে। হ্যাঁ দেখেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে ওয়ালটন ফ্রিজ নিয়ে। এই শোরুমটিতে আসলাম, তারা কিন্তু ওয়ালটন একদম সবচেয়ে চিপ প্রাইসের ফ্রিজগুলো বিক্রি করে। আমি পরিচয় করে দেই মেহেদি ভাইয়ের সাথে। মেহেদি ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। ভালো আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। মেহেদি ভাই আপনার শোরুমটা থেকে অনেকবার চলে আসলাম, কিন্তু আপনার শোরুমে আসার লোকেশনটা একটু ক্লিয়ার করে দিন। আমার শোরুমে আসার লোকেশনটা খুবই ইজি, সাদাবাদ জনপদ মোড় থেকে ধলপুর কমিউনিটি সেন্টারের দিকে যেতে যে রোডটা 64/2/1 ধলপুর, অথবা সাদাবাদ হুজুরবাড়ির সামনে এসে কেউ ফোন দিলে আমরা নিজেরা যাই এবং আমি নিজে যাও রিসিভ করে নিয়ে আসি মাঝে মধ্যে। অথবা যারা একটু গুগল হোয়াটসঅ্যাপ ইউজার, তারা যদি আসার সময় নক করেন আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ লোকেশন দিয়ে দিব। এছাড়া ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে আসলে আমরা ডেফিনেটলি আমাদের ডিরেকশনটা দিয়ে দিব। ঠিক আছে। তবে আপনারা তো জানেন যে অতি সবসময় কিন্তু অফার দেন বা একটা ছাড় দেন। আজকে ওয়ালটনের ভিতরে কত পার্সেন্ট ছাড় দিতেছে? আজকে ওয়ালটনে হচ্ছে 19% ডিসকাউন্ট। 19%, রাইট। আচ্ছা, যেটা কিনা বর্তমানে মানে সব জায়গায় অফার কমাই দিছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার 19% দিতে। হ্যাঁ 19% ডিসকাউন্ট। আরও আছে আপনার ভিউয়ার্স যারা আসবে তাদের জন্য হচ্ছে ঢাকার মধ্যে ডেলিভারি সিলেক্টিভ এরিয়াগুলো, সিলেক্টিভ 2-3টে এরিয়া বাদে, আমি আবারও বলি ঢাকার মধ্যে সিলেক্টিভ 2 থেকে 3টে এরিয়া বাদে সব জায়গায় ডেলিভারি ফ্রি। ইভেন 2-3টা প্রোডাক্ট বাদে, 2-3টা মডেল বাদে সবগুলোতে ডেলিভারি ফ্রি। আচ্ছা, তাহলে যদি 10টা মডেল থাকে এর মধ্যে 8টাতেই ডেলিভারি ফ্রি। তা আমরা তো আজকে চেষ্টা করব আপনার শুরুতে কি কি ধরনের ফ্রিজগুলো সবগুলো প্রাইস সম্পর্কে জানানো হচ্ছে। তো আমরা যদি মানে এটা হচ্ছে আমার টোটাল শোরুম, আমাদের অনেক মডেলের প্রোডাক্ট আছে। A+ ক্যাটাগরির প্রোডাক্টগুলো আমি সবসময় রাখার ট্রাই করি। দেখা যাচ্ছে যে আসলে আমার ভিডিওগুলো খুব, আমি আসলে একটু ফর্মাল পারসন, খুব ফর্মালভাবে হয়তো তো দেখা যাচ্ছে অনেকে হয়তো আমার ভিডিও মজাটা কম পায়। সো আসলে আমি চাই যে কথা কম বলে যতটুকু তথ্য দেওয়া যায় তত, তারপরেও ভুলভ্রান্তি হতে পারে, সবাই সেটাকে ক্ষমাশীল দৃষ্টিতে দেখবেন। বরাবর মতো সবসময় আমি ছোট থেকে বড় দেখাই, আজকে একটু ডিফারেন্ট করতে হচ্ছে যে আজকে বড় থেকে শুরু করবো। তো এখন যে মডেলটার সামনে দাঁড়াচ্ছি এটা হচ্ছে আসলে মানুষের সবার স্বপ্নের ফ্রিজ, ইভেন দ্যাট আমার অলরেডি মানে ড্রিম ফ্রিজ বলা যায়। 5F3 563 লিটার, যেটা হচ্ছে ডাবল পার্টের। ইভেন দ্যাট এইটা কিন্তু আগের 5F3 এইটা সেম না, এটা কিন্তু অনেক আপডেট হয়েছে। আপনার 3D অ্যামোস ইনভার্টার, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, ডুয়েল কন্ট্রোল, স্মার্ট কেয়ার। সো এইখানে কিছু ব্যাপার আছে যেগুলো যদি আমি এখন মানে একদম এক্সপ্লেন করতে চাই তাহলে হবে কি যে কাস্টমার বোর হয়ে যাবে। সো এই ডাবল ডোর কারণ যারা কিনতে চায় তারা ম্যাক্সিমামই স্মার্ট পিপল। সো আমি সবাই রিকোয়েস্ট করবো যে সবাই একটু ভিডিওটা ফুল দেখেন। আর এই মডেল নাম্বারটা আছে যে মডেল 5F3 563 5F3 মডেল নাম্বারটা আপনার গুগল করেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। হয়তো আমিও জানি না, এমনও কিছু ফাংশন আছে যেগুলো আমিও জানি না, বিকজ আমি সেলার, আই এম নট ইউজার। সো দেখা যাচ্ছে যে কিছু কিছু জায়গায় আমাদেরও ভুল হয়। সো ভিতরটা যদি দেখি, ভিতরটা দেখেন, আমি আর কিছু দরকার হয় না আসলে, যা আপনি A to Z সব পাচ্ছেন। আপনি এখানে দেখা যাচ্ছে লাইট থেকে শুরু করে আপনি এগুলো কিন্তু সবই আপনার টেম্পার গ্লাস। একটু হাত দিয়ে দেখেন তো, সাদার জন্য তো গভীরতাটা বুঝা যায় না। টেম্পার গ্লাস, ইভেন এটা কিন্তু FDA অ্যাপ্রুভ ফুড গ্রেড ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি সবগুলো। এই ফ্রিজটা সবচেয়ে বৈশিষ্ট্য হচ্ছে মানে খাবার কিন্তু গন্ধ হয়, মানে একটা জায়গা একটা ফ্রিজ গন্ধ হবে না। তারপর হচ্ছে আবার এইটাতে আপনি যদি হাইতে রাখতে চান তাহলে অফ করে রাখতে পারেন, লোতে রাখলে এটা খোলা রাখবেন। সেম এটা হচ্ছে ডিপ সেকশন, এটা আপনার মিট বক্স বলে এটাকে, আর এটাকে আমরা বলি হচ্ছে আমাদের ভাষায় ভেজিটেবল র্যাক। সো 563 লিটার, এইটা হচ্ছে প্রোডাক্টের প্রাইস হচ্ছে 96,990 টাকা। সো যারা নিতে চান, আমরা সবাই জানি যে ডিডি প্রোডাক্টের ডিসকাউন্ট একটু কম, ডিডি প্রোডাক্টগুলোতে আমরা সচরাচর ওই ডিসকাউন্টটা দিতে পারি না। বাট আর আমি প্রমিস করতেছি যারা আসবেন, নেওয়ার জন্য আসবেন, ডেফিনেটলি আমি ওই ডিসকাউন্ট না দিতে পারলে কাছাকাছি একটা ডিসকাউন্ট দিব, ওই ডিসকাউন্টের কাছে ডেফিনেটলি কিন্তু আসতে হবে। ডেফিনেটলি আইসা কথা বলতে অবশ্যই আমি ডিসকাউন্ট ওরকম ভাবেই দিব।
তারপরে দেখবো হচ্ছে 3D8 348 লিটার একটা ফ্রিজ, এটাও কিন্তু ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ। এটা ফ্রিজ না ড্রেসিং টেবিল আসলে, কাইন্ড অফ ড্রেসিং টেবিল, মিরর, আপনারা দেখা যাচ্ছে যে ওভারঅল সবকিছুই আছে। তো আমি যদি একটু হাত দিয়ে দেখি অনেক গভীর, অনেক সময় কিন্তু ওই যে আমাদের অনেক কমেন্ট করেছেন ভাই এটাই ভিতরে আসলে কি জায়গা হয় কিনা কতটুকু বুঝতে পারি না। তো এটা হচ্ছে আপনার ডিজিটাল ডিসপ্লে, ইনভার্টার এফডি অ্যাপ্রুভড আছে, আর আলট্রা এনার্জি সেভার 5 স্টার। এটা কিন্তু ইনভার্টার হওয়াতে বিল খুব কম ওঠে, অনেক কম আসে, এটা সর্বোচ্চ 120 থেকে 150 টাকা। আপনার এটাতে দেখা যাচ্ছে যে আপনার 5 স্টার এনার্জি রেটিং সবগুলোতেই আছে ওয়ালটন। আর ওয়ালটনের সবথেকে সুবিধা হচ্ছে একদম ছোট ফ্রিজ থেকে শুরু করে একবারে সর্বোচ্চ যে 1,45,000 টাকা দামের যে ফ্রিজগুলো ওই পর্যন্ত কিন্তু আপনার ওয়ারেন্টি গ্যারান্টি সেম। ওয়ারেন্টি মডেলিটিটা হচ্ছে 12 বছরের কম্প্রেসার গ্যারান্টি, 4 বছরের স্পেয়ার পার্টস, 5 বছর সার্ভিস, 1 বছর ফ্রি হোম সার্ভিস, 1 বছর রিপ্লেসমেন্ট, আর ডোরের ওয়ারেন্টি 3 বছর। এছাড়াও আরো অনেক ফ্যাসিলিটিস পাবেন, সো যারা আসবেন ডেফিনেটলি তাদেরকে ফ্যাসিলিটিসগুলো দেওয়া হবে। প্রাইসটা একটু বলে দেন। এটা হচ্ছে 51,690 টাকা। সো আমরা এটা আবারও সেম কথাই বলবো, ডিডি প্রোডাক্টে কি 19%, 18%, 16%, 17% দিতে পারবে না। সো ডেফিনেটলি আমি কাছাকাছি দিব ইনশাআল্লাহ। মার্কেটে যতটুকু আছে তার থেকে 0.5% হলে আমি বাড়ায় দিব, এটুকু বলতে পারি। আচ্ছা ঠিক আছে। এটা হাইট থাকলো। তারপর দেখবো 3B0DD, এটাও সেম, এটা থেকে একটু ছোট মডেল, 341 লিটার ডিডি প্রোডাক্ট অ্যাজ ইউজুয়াল। এটার মধ্যে যে ফিচার, এটার মধ্যে সেম ফিচার। এটা হচ্ছে 48,000 প্লাস, এটাও সেম। যারা আসবেন অবশ্যই আমি প্রাইসটা ওইভাবে বলে দিব। তারপরে আমরা যদি দেখি 316 লিটার 2 and 5। আচ্ছা, ওয়ালটন কিন্তু ভাই বলে থাকে গরিবের বন্ধু, রাইট, এক্স্যাক্টলি। আসলে ওয়ালটন না, ওয়ালটনের জন্য কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এখন ঘরে ঘরে ফ্রিজ আছে। তো আপনার এটা হচ্ছে 316 লিটার, এটা আফটার ডিসকাউন্টে মেবি 37,000 সামথিং এরকম আসবে। ডিসকাউন্টের পর 37,000 সামথিং আসবে। আচ্ছা, তারপরে যদি আমরা দেখি আরেকটা ডিডি মডেল 3X7 307 লিটার, এগুলো তবে পার্সেন্টেজ হয় না। সো কিন্তু এটা স্পেশালিটি, যারা একটু ডিপ বড় চান, 300-র মধ্যে যারা ডিপ বড় চান তাদের জন্য এটা। ফ্যামিলি একটু বড়, হ্যাঁ ডিপটা বড় চান, ডিপটা একটু হেভি ডিপ চান তাদের জন্য এটা। সো এটার প্রাইস হচ্ছে 48,490 টাকা। যারা আসবেন ডেফিনেটলি যতটুকু অনার করে দেওয়া অনার করে দিব। তারপর দেখবো 3B0, একটু পোস্ট। তারপর আমরা দেখবো হচ্ছে 3B0 GDX মডেল, 341 লিটার ইনভার্টার। ইভেন এটা কালারটা কিন্তু খুবই সুন্দর, প্রিন্টটা যদি একটু দেখাই, দেখেন কত সুন্দর লাগতেছে। ইভেন এটা ভিতরটা যদি দেখি, এটা কিন্তু অনেক বড় একটা ফ্রিজ, মোটামুটি ভালো বড়, মানে লম্বা ফ্রিজের মধ্যে ডিফ্রস্টের মধ্যে ভালো বড়। এইটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে 39 প্লাস, মানে 39,000 সামথিং আসবে। ইভেন এটার কিন্তু এটার আরেকটা আমরা এখন যেটা দেখবো হচ্ছে 2D4 244 লিটার। যারা একটু মিডিয়ামের মধ্যে চাচ্ছে 2D4 244 লিটার, যাদের রুমে একটু জায়গা কম থাকে, হ্যাঁ জায়গা কম, যারা একটু ছোটর মধ্যে চাচ্ছেন তারা এটা আপনার 33,000 সামথিং আসবে। তারপরে দেখো 3B0 GDEL, খুব এক্সক্লুসিভ একটা কালার ভাইয়া, কালারটা কিন্তু আমার খুব ভালো লাগতেছে, খুবই ব্ল্যাক এর মধ্যে। যারা একটু ব্ল্যাক স্ট্যান্ডার্ড কালারটা চান তাদের জন্য, মানে ধুলাবালি পড়লো মানে জাস্ট খেলে হাত দিয়ে পুরো ক্লিন হয়ে যাবে। হ্যাঁ দেখেন তো এটা হচ্ছে 3B0 341 লিটার একটা মডেল। এটা আফটার ডিসকাউন্ট 39,000 প্লাস আসবে। আচ্ছা, 39,000 প্লাস। তারপরে যদি আমরা দেখি মাশাআল্লাহ, এই একটু এদিকে দেখি 2 and 5 GDEL 316 লিটার। এটাও অনেক বড়, ভিতরটাও আপনি যদি এসে একটু খুলেন, নিজে খুলে দেখেন যে কত বড় হবে। এটা কিন্তু এই ধীরে ধীরে যেটা খুব জোস লাগতেছে। আমি যদি একটু ভিতরে একটু দেখাই, দেখেন হ্যাঁ এটা ভালো, আলহামদুলিল্লাহ। এটাও একদমই, আর এগুলো কিন্তু খুব ভালো পোক দিয়েছে। অনেক সময় কিন্তু অনেকে বলে যে হোসেন ভাই এগুলো ভালো দেয় না, কিন্তু আসলে কিন্তু এটা কিন্তু আসলে সরাসরি না আসলে হয়তো বুঝবেন না। এক্স্যাক্টলি, প্রত্যেকটা জিনিস এটাও 37,000 প্লাস আসবে প্রাইস, 37,000 প্লাস। তারপরে দেখো 3A2 312 লিটার, এটার প্রিন্টটা দেখেন নতুন আসছে। মাশাআল্লাহ, এই প্রিন্টটা এটা নতুন আসছে। আমার ক্যামেরা কেমন ধরা পড়তেছে জানি না, যদি আপনি সরাসরি আসেন আপনার এটাও 312 লিটার, এটাও আপনার 37,000 থেকে 37,000 প্লাস আসবে। আচ্ছা, ভিতর দিকটা আমার প্রাইসিংটা 19-20 হইতে পারে, সবাই কমার্শিয়াল দৃষ্টিতে দেখবেন, মানে ক্যালকুলেশন করলে বা 19% ডিসকাউন্ট এই মানে করলে কিন্তু চলে আসে রিয়েল প্রাইস। ডেফিনেটলি ঢাকার বাইরে যারা অনেকে আছে ইউজার, যারা ঢাকার বাইরে নিতে চান কুরিয়ারের মাধ্যমে, সো 1,000 টাকা কুরিয়ারের মাধ্যমে আপনার কিন্তু প্রোডাক্টটা আপনার
সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চলে যাচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা কুরিয়ার। তার বাকি টাকা কি হাতে পাওয়ার পরে দিবে? বাকি টাকাটা কুরিয়ার থেকে যখন কন্ডিশনে প্রোডাক্টটা ছাড়াই নিবে, কুরিয়ারে টাকা দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবে। আচ্ছা, কুরিয়ার কি চেক করার ব্যবস্থা আছে? দেখা গেছে কুরিয়ারে আসলে কি, কুরিয়ারে চেক করার ব্যবস্থা কেন থাকবে না? কুরিয়ারে টাকা দিয়ে ডেফিনেটলি চেক করার ব্যবস্থা আছে। দেখা গেছে অনেক দূরে গেল, হাতে বা কোনো নষ্ট হইলো, হ্যাঁ ডেফিনেটলি, ইভেন ওটা রিস্ক আমার। আচ্ছা, ওটা রিস্ক আমার, যদি প্রোডাক্টে কোনো ক্ষয়ক্ষতি হয় কোনো সমস্যা নেই, ওটা রিস্ক আমার। ঠিক আছে। তারপর দেখবো 3D8 348 লিটার। আচ্ছা, 348 লিটার, এটা হচ্ছে সেকেন্ড বড় ফ্রিজ মোটামুটি। এটা যদি দেখেন মাশাআল্লাহ, এটা অনেক বড়, মানে বড় ফ্রিজ যাদের প্রয়োজন হয় জাস্ট 3D8। এটা হলো 41000 প্লাস, 41 থেকে 42 এর মাঝামাঝিতে এটার দাম পড়বে ডিসকাউন্টের পরে। আচ্ছা, এটা কি ডিসকাউন্টের পরে, হ্যাঁ এটা কি সবচেয়ে বড় ফ্রিজ? এটা হচ্ছে 380 লিটার 3F5, সবচেয়ে বড় ফ্রিজ, ইনভার্টার। হ্যাঁ, এটা যদি একটু খুলে দেখেন, এটা কত বড়, মাশাআল্লাহ, অনেক বড়, অনেক। ইটস আ হেভি বাল্কিং ফ্রিজ। দেখেন কত সুন্দর। আপনার যারা বড় চান, যাদের আসলে এডিশনাল ডিপ ফ্রিজের দরকার নেই, তাদের জন্য এটা। সো এটার প্রাইস আসবে হচ্ছে আফটার ডিসকাউন্ট 42000 সামথিং, 42000 সামথিং। তারপর দেখবো যে 2H2 282 লিটার, 282 লিটার। হ্যাঁ, এটা মোটামুটি আমার জানা মতে সর্বনিম্ন ইনভার্টার, বিকজ আমি ড্রয়ার ফ্রিজ সেল করি না, আমার কাছে কোনো ড্রয়ার ফ্রিজ নেই। ইভেন অনেকেই ফোন দেয় ইদানিং যারা একটু মানে কিস্তি চায়, আসলে ভাই আমরা কোনো কিস্তির অপশন নাই আমার হাতে, এই জন্য কিস্তির জন্য কেউ অবশ্যই ফোন দিবেন না। তো এটা হচ্ছে দেখতে ছোট লাগে, আর্টিক কুলিং দেওয়া আছে, ফ্রন্ট সাইডেও ঠান্ডা হবে। এটা ভিতরে জায়গা অনেক, আচ্ছা আচ্ছা, অনেক জায়গা ভিতরে, দেখেন ভিতরে অনেক জায়গা। সো এটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 36 এর কাছাকাছি আসবে, 36 এর মতো। তারপর দেখবো হচ্ছে 2B3 223 লিটার, ইভেন সলিড সিলভার কালার। এটা একটা স্পেশালিটি আছে, এটা খুব রানিং একটা প্রোডাক্ট, এটা 5050 মডেল ফার্স্ট অফ অল। সেকেন্ড হচ্ছে এইটার ডিপে একটা লাইট দেওয়া আছে, মাশাআল্লাহ, আর্টিক কুলিং দেওয়া আছে, ফ্রন্ট কুলিং যেটাকে বলে, ফ্রন্ট কুলিং দেওয়া আছে। সো এইটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্টে আপনার 31 এর কাছাকাছি আসবে, 31 এর মতো আসবে, 31000 এর মতো আসবে। তারপর দেখবো 2A3 এইটা তো এটা কালারটা না, হ্যাঁ 2A3। এটা হচ্ছে আপনার, এটাও মোটামুটি 5050 একটা মডেল। এটা যদি দেখেন ভিতরটা সুন্দর, এটা আফটার ডিসকাউন্টে আপনার 29000 এর কাছাকাছি আসবে, 29000 টাকা। হ্যাঁ 29000 কাছাকাছি। তারপর দেখবো ভাই কোনো কালার আছে আপনাদের কাছে? দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে দুইটা কালার আছে, এটার মধ্যে কালার আছে, এটার মধ্যে কালার আছে, সবগুলোর মধ্যে কালার আছে আমার কাছে। সো এইটা যদি দেখি 1F3 176 লিটার, যারা মোটামুটি ছোটর মধ্যে একটু ভালো গর্জিয়াস ফ্রিজ চান তাদের জন্য এটা 176 লিটার। এটা হচ্ছে আমরা 1050 বলি, এটা আফটার ডিসকাউন্টে 27000 সামথিং আসবে, 27000 সামথিং, যারা সলিড সিলভার কালার চান। তারপরে যদি অনেকেই ছোট ফ্রিজ খুঁজেন, একজন দুইজন ব্যাচেলার, তাদের জন্য তারা হচ্ছে এই ফ্রিজটা নিতে পারেন। এটা 1D4 157 লিটার। এই ফ্রিজটা হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 24000 টাকা মতো আসে। ভিতর দিকটা দেখা দেন। হ্যাঁ, ভিতরটা আসলে এখানে অনেক জিনিস রাখা, ভিতরটা হচ্ছে আপনার ছোটর মধ্যে, এটার থেকেও ছোট আছে আমার কাছে, 8 সেফটি। হ্যাঁ, এক কালার। যারা নিতে চান, যারা ব্যাচেলার আছেন তারা কিন্তু হ্যাঁ, যারা ব্যাচেলার আছেন, এটা হচ্ছে নিউলি ম্যারিড যারা, তাদের জন্য এটা সুইটেবল। এরপরে আছে হচ্ছে ডিপ ফ্রিজ আছে, ওটা প্রাইসটা একটু বলে দিই। এটা 24000 এর মতো আসবে ডিসকাউন্টের পরে, ডিসকাউন্ট 24000, 24000 থেকে একটু কম আসবে, মেবি একটু কম আসবে। তো এটা হচ্ছে ডিপ ফ্রিজ 145 লিটার, এটা আছে 205 লিটার ডিপ ফ্রিজ আছে। এছাড়াও হোম অ্যাপ্লায়েন্সেস আমার কাছে, ব্লেন্ডার, গ্রাইন্ডার, ইলেকট্রিক স্টোভ, প্রেসার কুকার, স্পিকার, রাইস কুকার, সিলিং ফ্যান থেকে শুরু করে এখানে যত প্রকার গরমের মধ্যে যত প্রকার ফ্যান আছে ইনশাআল্লাহ সব পাবেন আমার কাছে, টিভি থেকে শুরু করে সব পাবেন। সো আমি সবাইকে বলবো, প্রাইসটা বলে দিন। এটা প্রাইস আসবে আফটার ডিসকাউন্ট 25000 টাকার মতো, 25000, এটা 30000 প্লাস প্রাইস, এর আফটার ডিসকাউন্ট 25000 টাকার মতো আসবে। আচ্ছা, সো 205 লিটার আছে, 205 লিটার অনেক কালার আছে, যারা নিতে চান অবশ্যই আপনার দোকানে মানে মাল আছে ঠিক, কিন্তু আজকাল এই জায়গার জন্য দেখাতে পারছেন, জায়গার জন্য হয়তো আমার প্রোডাক্ট অনেক গোডাউনে অনেক প্রোডাক্ট আছে, আমি চাই সবসময় লেটেস্ট প্রোডাক্টগুলো রাখতে, কিন্তু হয়তো জায়গা স্বল্পতার জন্য আমি অবশ্য দেখাতে পারতেছি না। আচ্ছা আচ্ছা, তবে যাওয়ার আগে আপনি শোরুমের লোকেশনটা একটু আরেকবার ক্লিয়ার আমার শোরুমের লোকেশনটা হচ্ছে সায়দাবাদ জনপদ মোড় রেখে ধলপুরের দিকে যাইতে যে রোডটা, ওটার মাঝামাঝিতে বউবাজারের পরে 64/2/1
সাফওয়ান ইলেকট্রনিক্স, অথবা সব থেকে ভালো হয় যারা আসবেন তারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওইখানে আমাদের সাথে কন্ট্যাক্ট করে সায়দাবাদ হুজুরবাড়ি পর্যন্ত আসবেন, এরপরে আমাদের আপনাকে রিসিভ করার দায়িত্ব আমাদের। আচ্ছা, তো ভিডিও কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম ভাইয়ের শোরুমটিতে কী কী ধরনের ফ্রিজগুলো আছে সবগুলো মোটামুটি প্রাইস সম্পর্কে ধারণা দিলাম। এছাড়াও যদি আপনার ব্যক্তিগত কোনো পছন্দ থাকে, কোনো ফ্রিজ যদি পছন্দ থাকে ভাইকে ফোন দিবেন, ভাইকে কানেক্ট করে দিতে পারবেন ইনশাল্লাহ। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়ুন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম। هل لك سر عند الله بينك أنت وبين الله هل لك صدقات تخفى لا يعلمها إلا الله قصص لا تكشف إلا بكتاب